এই যে সুন্দর বাগানটা দেখছেন, এটা কিসের বাগান বলুন তো? এটা কিন্তু পানের বাগান আমাদের ছিল, কিন্তু এখন আপাতত আর নেই। তো এটাকে বরজ বলা হয়। এটা যেহেতু ঘরের মতো হয়, তাই জন্য এখানে কিন্তু অনেক পাখি এসে ডিম পাড়ে, আর সেই ডিম ফুটে বাচ্চা হয়। তো এই যে দেখছেন আপনারা সুন্দর ছোট্ট একটা বাচ্চা, তো আমি আর বোন এসে দেখতে এসেছি এখানে যে কোনো পাখির বাচ্চা দিয়েছে কিনা। তো এর আগে আপনারা কারা কারা এই বরজ দেখেনি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুব কাছ থেকে দেখাতে পারলাম না কারণ উড়ে যাচ্ছিল। তো দেখা হচ্ছে পরের ভিডিও।